হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আমি সুদীপ্তা। আমি এসে গেছি আজকে তোমাদের সাথে হোমমেড পিৎজা রেসিপি শেয়ার করতে। তো তোমরা দেখে নাও আমি গ্যাস ওভেনে কিভাবে পিৎজাটা বানাচ্ছি। মাইক্রোওভেন ছাড়াই কিন্তু তোমরা এইভাবে পিৎজাটা বানিয়ে নিতে পারবে। পিৎজা ব্রেডের ডোটা রেডি করবার জন্য আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 কাপ উষ্ণ গরম জল। এর মধ্যে আমি 1 চামচ চিনি অ্যাড করে নেব। চিনিটা একদম জলের সাথে মিলিয়ে গেছে। এর মধ্যে আমি 1 টিস্পুন ইস্ট অ্যাড করে নেব। অতিরিক্ত গরম জলে ইস্টটা অ্যাক্টিভেট হয় না, যার কারণে আমরা গরম জলটা কিন্তু চেক করে নিয়ে তারপরে ইস্টটা দিতে পারবো। জলের সাথে আমরা ইস্টটা মিলিয়ে নিয়ে 3-4 মিনিট এমনিই রেখে দেবো, ইস্টটা অ্যাক্টিভেট হয়েছে কিনা সেটা দেখার জন্য। ইস্টটা জলের মধ্যে ফুলে উঠেছে, তার মানে এটা অ্যাক্টিভেট হয়ে গেছে একদম। এরপর আমরা ময়দাটা অ্যাড করে নেব। 2 কাপ ময়দা এবং তার সাথে পরিমাণ মতো নুন অ্যাড করে নিয়ে আমি এটা একদম নরম করে মেখে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ময়দাটা কতটা নরম করে আমি মেখে নিয়েছি। এটাতে কিছুটা তেল দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো একদম 6 ঘন্টার জন্য। পিৎজার চিকেনটা রেডি করার জন্য আমি মিক্সির মধ্যে পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ টমেটোর পেস্টটা দিয়ে নিয়ে চিকেনটা কষিয়ে নেব। স্বাদ মতো নুন, চিনি এবং হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অ্যাড করে নিলাম। এর মধ্যে আমি একটু জল অ্যাড করে নিলাম এবং লাস্ট পিৎজা পাস্তা সসটা দিয়ে নিয়ে এটা শুকিয়ে নিলেই চিকেনটা একদম রেডি হয়ে যাবে। চলো, চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এদিকে ডোটা 6 ঘন্টার বেশি হয়ে গেছে। তো তোমরা দেখে নাও এটা কতটা নরম এবং সফট হয়ে গেছে এবং কতটা ফুলে বেড়ে গেছে। এটা দিয়ে দুটো হয়ে যাবে, তাই এটাকে আমি অর্ধেক করে নিয়ে একটাকে শেপ দিয়ে নেব পিৎজা ব্রেডের আকারে। এর জন্য আমি একটা স্টিলের থালা নিয়ে কিছুটা তেল লাগিয়ে নিলাম। আরে যতই বাড়াচ্ছি ততই কমতে থাকছে, এরম ভাবে তো রাত পেরিয়ে যাবে। এটার মধ্যে আমি কাঁটা চামচ দিতে দেবো যাতে এটা বেক করার সময় ফুলে না যায়। দশ মিনিট কড়াইটাকে লো ফ্লেমে প্রিহিট করার জন্য আমি রেখেছিলাম। এর মধ্যে আমি এটাকে দিয়ে দেব আরও 15 মিনিটসের জন্য। 15 মিনিটস হয়ে গেছে, এটাকে আমি খুলে দেখে নেব। বা অনেকটা ফুলে গেছে। এর মধ্যে আমি মেয়োনিজ এবং পিৎজা পাস্তা সসটা অ্যাড করে নিচ্ছি। এর উপর আমি কিছুটা চিজ গ্রেট করে নেব। পিৎজাটা রেডি করার জন্য আমি কিছুটা নিয়ে নিচ্ছি চিকেন, টমেটো, ক্যাপসিকাম এবং পেঁয়াজ। এগুলোকে এবার ফটাফট সাজিয়ে নিই। আরও একবার আমরা চিজটাকে গ্রেট করে নেব।
কড়াইটা হিট করতে দেওয়াই ছিল, আমরা একদম লো ফ্লেমে 20 মিনিট এইভাবেই চাপা দিয়ে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, আমরা দেখে নেবো পিৎজাটা কেমন হয়েছে। বাহ, কি পিৎজা পিৎজা স্মেল আসছে। একদম রেডি। এটার মধ্যে আমরা চিলি ফ্লেক্স এবং অরিগানো অ্যাড করে নেব। বন্ধুরা, তোমরাও কিন্তু মাইক্রোওভেন ছাড়া এইভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারো জোম্যাটো স্টাইলের পিৎজা। দেরি না করে একদম ঝটপট বানিয়ে ফেলো এইভাবে। তোমাদের পিৎজাটা কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তার সাথে ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। ঠাকুমা আগে কখনো খাইনি, খেয়ে কি বলে দেখি। কেমন হয়েছে বলো? পিৎজাটা ভালো হয়েছে?